আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন আরও একটি টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আজকের টিউটোরিয়ালটির বিষয়বস্তু হচ্ছে রিংটোন সম্পর্কে। আপনার মোবাইলে যে ধরনের রিংটোন দেওয়া থাকে অনেক সময় আপনার সেটা ভালো লাগে না, পছন্দ হয় না। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি অ্যাপ, এই অ্যাপের রিংটোনগুলি শুনলে আপনার কাছে অনেক ভালো লাগবে এবং যেই শুনবে সে চমকে যাবে। এমনকি এই রিংটোনটা যদি আপনার মোবাইলে বাজে, আপনার বাসায় ছোট বাচ্চা থাকলে তারাও হেসে উঠবে যে এত সুন্দর ফানি রিংটোন আপনি কোথায় পেলেন। যে দেখবে সেই বলবে। তো আসুন আপনাদেরকে নিয়ে যাই টিউটোরিয়াল। বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনারা দেখেন যে কীভাবে এই কাজগুলি করবেন। তো যে অ্যাপটি ডাউনলোড করবেন এটা আমি পরে দেখিয়ে দিব। এই যে অ্যাপ, আমরা এখানে একটি ট্যাপ করব। ট্যাপ করার পর আমাদেরকে অপেক্ষা করতে হবে। এই যে দেখুন, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো টাচ করবেন না, আপনারা অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পর আরও একটি পেজ চলে আসবে। দেখবেন এই রিংটোনগুলি যেই শুনবে আপনার মোবাইলে বেজে উঠলে সবাই অবাক হয়ে যাবে। তো দেখুন, এই যে অ্যাড আসলে কেটে দেবেন। এই যে চলে এসেছে, এখানে দেখুন অনেক অনেক রিংটোন। আপনি যত স্ক্রল করে নিচের দিকে যাবেন ততই রিংটোন দেখতে পাবেন এবং প্রত্যেকটা রিংটোন কিন্তু চমৎকার, দেখার মতো, শোনার মতো রিংটোন। তো এখন আমি আপনাদেরকে কয়েকটা রিংটোন বাজিয়ে শোনাবো, আপনারা শুনলে বুঝতে পারবেন। তো শুনুন। Why won't you answer me? Hello? This is your আপনারা শুনতে পেলেন যে কতটা চমৎকার রিংটোনগুলো। তো এই রিংটোনগুলি আপনি আপনার মোবাইলে সেট করার জন্য যেটা করবেন, যে কোনো একটা রিংটোন আমি দেখিয়ে দিচ্ছি। রিংটোনের মধ্যে একটি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা এখান থেকে দেখুন, এই যে বাম পাশে সবার বামে এই যে অপশনটি, এখানে একটি ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আসলে আপনি রিংটোন হিসাবে সেট করতে পারবেন, আপনার মোবাইলে মেসেজের নোটিফিকেশন হিসেবে সেট করতে পারবেন, আপনার মোবাইলে অ্যালার্ম হিসাবে সেট করতে পারবেন। আপনি যে কাজে সেট করতে চান, রিংটোনে সেট করতে চাইলে শুধু রিংটোন, এখানে একটি ট্যাপ করবেন। নোটিফিকেশনে ট্যাপ করবেন। অ্যালার্ম চাইলে অ্যালার্ম, এখানে একটি ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে দেখবেন অটোমেটিক সেট হয়ে যাবে। তো আমি করে রেখেছি, এজন্য আমি এখন কেটে বের হয়ে গেলাম। এই ছিল আপনাদের জন্য ছোট্ট একটি চমৎকার টিউটোরিয়াল। এবার আপনাদেরকে দেখাবো অ্যাপটি কীভাবে আপনারা ডাউনলোড করবেন। চলে যাবেন গুগল প্লে স্টোর, এখানে একটি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস আসলে আপনারা সার্চ বারে এই রিংটোনের নামটি লিখবেন। যে নামটি লিখবেন আপনারা ভালো করে লক্ষ্য করুন। দেখুন আপনারা ফানি রিংটোন এই লেখাটি লিখে আপনারা সার্চ দিবেন। এই যে দেখুন উপরে চলে এসেছে। তো এখন আমি সার্চ দিব। সার্চ দিলেই আমাকে নিয়ে যাবে অন্য একটি পেজে। তো এখান থেকে আপনারা যেটা করবেন, অনেকগুলি রিংটোন আছে, তার মধ্যে থেকে এই অ্যাপটি ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। তাহলে আপনারা এই চমৎকার রিংটোনগুলি আপনার মোবাইলে সেট করে নিতে পারবেন। এই যে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আপনারা খুব মজা পেয়েছেন। তো এরকম সব টিউটোরিয়াল পেতে হলে থাকবেন আমার সাথে, আমার চ্যানেলের সাথে, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। ভালো থাকুন, ধন্যবাদ।